মধ্যপ্রদেশ ও রাজস্থানে শিশু মৃত্যু ঘটনার পর শিশুদের কাফ সিরাপ নিয়ে সতর্ক রাজ্য। এ বিষয়ে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। ওষুধ প্রস্তুতকারক ও বিক্রেতাদের সতর্ক করা হয়েছে রাজ্যের তরফে। সিরাপ প্রস্তুতকারক সংস্থাগুলিকে উপাদান কেনা ও ব্যবহারের ব্যাপারে সতর্ক করা হয়েছে। সরকার অনুমোদিত ভেন্ডার থেকেই কাঁচামাল নিতে হবে। এছাড়া কাঁচামাল কেনার সময় পরীক্ষারও নির্দেশ দেওয়া হয়। গুণমান যাচাই না করলে দায়ী থাকবেন বিক্রেতারা। ওষুধ পরীক্ষণের নিয়মাবলী পালনের উপর জোর দেওয়া এবং নিষিদ্ধ সিরাপ সরবরাহকারী সংস্থাগুলি ওষুধ ও রাজ্যে পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখার কথা বলা হয়েছে নির্দেশে। রাজ্য জুড়ে সিরাপের গুণমান পরীক্ষার উপর নজর দেওয়া হয়েছে। সিরাপ প্রস্তুতকারকদের জন্য কঠোর নির্দেশিকা জারি করা হয়েছে। অন্যান্য রাজ্য থেকে যারা ওষুধ কিনে এ রাজ্যে বিক্রি করছে তাদের জন্য কড়া নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফে। এ রাজ্যের ওষুধ বিক্রেতা সংস্থাকে ভিন রাজ্যে ওষুধ প্রস্তুতকারী সংস্থার সঙ্গে চুক্তিপত্রে সই করতে হবে। সেই চুক্তিপত্র রাজ্য ড্রাগ কন্ট্রোলকে বাধ্যতামূলকভাবে 15 দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। ইতিমধ্যে 150 কাফ সিরাপ পরীক্ষার জন্য ল্যাবে পাঠিয়েছে রাজ্য। গুণগত মান পরীক্ষা হচ্ছে কিনা জানতে 46টি ম্যানুফ্যাকচারিং ইউনিটে পরিদর্শনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।